আসসালামু আলাইকুম। যারা 35,000 টাকা বাজেটের ভিতরে সেরা একটি পিসি খুঁজছেন তাদের জন্য বেস্ট একটি পিসি বিল্ড হবে ইনশাল্লাহ। এখানে থাকছে মাদারবোর্ড হিসেবে MSI B450 মডেলের একটি মাদারবোর্ড। প্রসেসর হিসেবে রেখেছি আমরা রাইজেন 7-এর 5700G মডেলের একটি প্রসেসর। র্যাম হিসেবে রেখেছি টিম ব্র্যান্ডের DDR4 8GB একটি র্যাম। এনভিএম হিসেবে রেখেছি ব্রাইট ব্র্যান্ডের 256GB একটি এনভিএমই। পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি পিসি পাওয়ারের একটি বিগ ফ্যানের পাওয়ার সাপ্লাই। কম্পিউটার কেস হিসেবে রেখেছি ম্যাক্স গ্রিনের অসাধারণ 3 ফ্যান বিশিষ্ট একটি কম্পিউটার কেস। এই টোটাল প্যাকেজটি আমাদের কাছ থেকে অনলি 35,000 টাকার ভিতরে আপনারা নিতে পারবেন।